প্রথম একদিন হলুদ টাইপের করছে, এরপরে হচ্ছে আজকে একেবারে কি একদম পাতলা না? হ্যাঁ একেবারে পাতলা। মানে পাতলা কেমন, পায়েসের মতো? না মানে একেবারে পানির মতো। একেবারে কি কর্ন স্যুপ? আল্লাহ, তুমি কর্ন স্যুপ হাগু করতেছো? কাকু, আপনি আমার হাগু নিয়ে এরকম করে মানুষে খাওয়া দাওয়া কেমনে করবো? কর্ন স্যুপ কি মানুষ খাবে না? আমার গায়ের মধ্যে হাগু কইরো না। মানে আমি কর্ন স্যুপ হাগু করি, পুরা ডাইরেক্ট হয়ে গেছে। এখন আমার টাইট কইরা দেন, ফুল স্টপ। তোমাকে এখন ফুল স্টপ মারা হবে।